তুরস্ক আর সিরিয়ার মধ্যে যে ভূমিকম্প হয়েছে সে ভূমিকম্পের মাত্রা হচ্ছে 7.8। এই রিক্টার স্কেলে দেখেন সব ভেঙে চুরমার হয়ে গেছে, মানুষের মুহূর্তের মধ্যে সব ধ্বংসলীলা। কি অবস্থা রে আল্লাহ! দেখেন মুহূর্তের মধ্যে বিল্ডিং ভেঙে, আইয়ো আল্লাহু আকবার, ভেঙে পড়ে একদম চুরমার হয়ে গেছে, সব ভাঙে পড়তেছে। কি অবস্থা রে আল্লাহু আকবার! দেখেন উৎপত্তি স্থল কিভাবে কত দ্রুত গতিতে ছড়াচ্ছে। মানুষ বর্ষা হয় কি করবে, কোথায় যাবে এই মুহূর্তে? কি অবস্থা, এই যে কোথাও উৎপত্তি স্থল সব ভাঙে চুরমার হয়ে গেছে, মধ্যে মধ্যে ধ্বংসলীলা মনে হচ্ছে। পুরো বিল্ডিংটা ভেঙে পড়তেছে মুহূর্তের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আইয়ো কি অবস্থা, সব তছনছ করে ফেলছে। কি অবস্থা আল্লাহ! দেখেন রাস্তা সব চোর হয়ে গেছে। কি অবস্থা, মানুষ কিভাবে দৌড়াচ্ছে বিল্ডিং এর মধ্যে, আল্লাহু আকবার। বাঁচবে? কি আস্ত বিল্ডিং ভাঙে পড়তেছে, কি পরিমাণ ভূমিকম্প! মানুষ পুরো অসহায়, সব ভাঙি চুরমার। কি অবস্থা, ইউ হচ্ছে কিয়ামত যেন সৃষ্টি হয়ে গেছে। আইয়ো আল্লাহ, কি অবস্থা রে আল্লাহু আকবার, সব ভাঙি চুরমার হয়ে গেছে। কি অবস্থা, সব বিল্ডিং ভাঙি চুরমার, ধোঁয়াশা হয়ে গেছে। মানুষ দৌড়াচ্ছে, কোথায় তো নিরাপদ নয়, সব জায়গায় কিভাবে ভাঙছে বিল্ডিং এ। আচ্ছা কিয়ামত হয়ে গেছে, কিয়ামতের আলামত আল্লাহ। More than 1,000 buildings were destroyed. ধ্বংসস্তূপ দাঁড়ায় কি করতেছে, দেখতেছে মানুষ, সব বিলীন হয়ে গেছে। At least 120 aftershocks have occurred, following a powerful earthquake in southern Turkey. সব বিলীন হয়ে গেছে। কি অবস্থা, উদ্ধার টিম সবকিছু, রোডা দেখেন ঠেলি সব ঠিক করতেছে। মানুষ কোথায় তো নিরাপদ না, বিল্ডিং ভাঙি পড়তেছে, রাস্তা কি রকম ভেঙে, হায় রে আল্লাহ রে, অ্যাটম বোমা মারছে মনে হচ্ছে, সব চুরমার হয়ে গেছে। পুরোনো ঘরগুলি ভাঙি, কি অবস্থা! কোথায় যাবে, কোনো জায়গায় তো নিরাপদ না, এদিকে বৃষ্টি, এদিকে ভূমিকম্প, কোথায় নিরাপদ না, বড় অসহায় মানুষ। কি অবস্থা, Some parts of the port's dome collapsed. সব ধ্বংসলীলা। Allah'ım sen yardım et Allah'ım. Hindistan'ın yarısı gitmiş. Elsewhere, wrecks formed on the runways of some airports in the earthquake zone. সব ধ্বংস হয়ে গেছে মনে হচ্ছে, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। হায় আল্লাহু আকবার, দেখো কি অবস্থা, মনে হচ্ছে কিয়ামতের আলামত, সব ভাঙে চুরমার হয়ে গেছে। কত মানুষ যে মারা গেছে, আল্লাহ!
দেখেন দেখেন কি অবস্থা রে আল্লাহ। Rescues are still working to free people trapped এদিকে underground. কুয়াশা পড়তেছে, জোড়ো বাতাস। More than 1,000 high-rise buildings were destroyed. বিস্তীর্ণ এলাকা পুরো Allah'ım sen yardım eyle. ধ্বংসস্তূপ হয়ে গেছে। Allah'ım sen yardım মানুষ তো eyle. পুরো অসহায়, যাবে কোথায়? Yardım eyle ya Rabbi. Rabbim sen yardım যেদিকে যায় ওইদিকে ধ্বংসলীলা। Allah'ım sen yardım eyle. Metal Allah. walls through the streets and vehicles topple over. কি অবস্থা রে আল্লাহু আকবার। যেদিকে যায় সেই অবস্থা। এদিকে কুয়াশা, তুষারপাত, এদিকে হচ্ছে ভূমিকম্প। দেখেন রাস্তা ভেঙে চৌচৌর হয়ে গেছে। কি অবস্থা, মনে হচ্ছে যেন মিসাইল হামলা করছে। By the quake, এই ঘরের ভিতরে ঝাড়বাতি কিভাবে ঝুলতেছে ভূমিকম্পের কারণে। মানুষ তো পুরো অসহায়, মনে হচ্ছে যেন পুরো ভেঙে চুরমার করে দিচ্ছে ভূমিকম্প সব। কি করবে মানুষ, সব ভাঙে একদম। 7.8 magnitude ভূমিকম্প earthquake উৎপত্তি rocked স্থল। southern Turkey and neighboring Syria earlier. বাবা 69, 86, 85, 105, 125। আরে The বাবা, quake was কত at দ্রুত গতিতে 24.1 ছড়াচ্ছে। আইয়ো 225, 245। ওরে আল্লাহ রে 300। আরে বাবারে 345, 50। ওরে বাবারে এত দ্রুত গতিতে ছড়াচ্ছে। 526। A strong shock of Why? magnitude 7.5 flight কি অবস্থা রে, devastating earthquake. দ্বিতীয় উপস্থিতর সাথে সাথে কিভাবে ছড়াচ্ছে। আইয়ো কম্পনের This মাত্রা। aftershock was extremely shallow, only 10 kilometers deep. কিভাবে ছড়াচ্ছে মুহূর্তের মধ্যে। আইয়ো 305, 325, 345। আরে আল্লাহ 400। ওরে বাবারে 500। আইয়ো